সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ঘর ছাড়া তখন একটা রাত, উঠেছে সে তরবড়ি কাঁচা ঘুম ভেঙে, শিয়রেতে ঘড়ি কর্কর সংকেত দিল নির্মম ধ্বনিতে। অঘ্রাণের শীতে এ বাসার মেয়াদের শেষে যেতে হবে আত্মীয় পরশীন দেশে ক্ষমাহীন কর্তব্যের ডাকে। পিছে পড়ে থাকে এবারের মতো ত্যাগযোগ্য গৃহসজ্জা যত, জরাগ্রস্ত তক্তপোষ কালিমাখা শতরঞ্জ পাতা, আরাম কেদারা ভাঙা হাতা, পাশের শোবার ঘরে হেলে পড়া টিপয়ের পরে পুরনো আয়না দাগ ধরা, পোকা কাটা হিসাবের খাতা ভরা কাঠের সিন্দুক একধারে, দেয়ালে ঠেসান দেওয়া সারে সারে বহু বৎসরের পাঁজি, কুলুঙ্গিতে অনাদৃত পূজার ফুলের জীর্ণ সাজি, প্রদীপের স্থিমিত শিখায় দেখা যায় ছায়াতে জড়িত তারা, স্তম্ভিত রয়েছে অর্থহারা। ট্যাক্সি এলো দ্বারে, দিল সাড়া হুঙ্কার পুরুষ রবে, নিদ্রায় গম্ভীর পাড়া রহে উদাসীন, প্রহরীশালায় দূরে বাজে সাড়ে তিন। শূন্যপানে চক্ষু মেলি, দীর্ঘশ্বাস ফেলি, দূর যাত্রী নাম নিল দেবতার, তালা দিয়ে রুধিল দুয়ার, টেনে নিয়ে অনিচ্ছুক দেহটিরে দাঁড়াল বাহিরে। ঊর্ধ্বে কালো আকাশের ফাঁকা ঝাঁট দিয়ে চলে গেল বাদুড়ের পাখা, যেন সে নির্মম অনিশ্চিত পানে ধাওয়া অদৃষ্টের প্রেতচ্ছায়া সম। বৃদ্ধ বট মন্দিরের ধারে অজগর অন্ধকার গিলিয়াছে তারে, সদ্য মাটি কাটা পুকুরের পাড়িধারে বাসা বাঁধা মজুরের খেজুরের পাতা ছাওয়া ক্ষীণ আলো করে মিটমিট, পাশে ভেঙে পড়া পাঁজা তলায় ছড়ানো তার ইঁট, রজনীর মশিলিপ্তি মাঝে লুপ্ত রেখা সংসারের ছবি, ধান কাটা কাজে সারাবেলা চাষির ব্যস্ততা, গলা ধরাধরি কথা মেয়েদের, ছুটি পাওয়া ছেলেদের ধেয়ে যাওয়া হই হই রবে, হাটবাড়ে ভোরবেলা বস্তা বহা গরুটাকে তাড়া দিয়ে ঠেলা, আঁকড়িয়া মহিষের গলা, ওপারে মাঠের পানে রাখাল ছেলের ভেসে চলা, নিত্য জানা সংসারের প্রাণলীলা না উঠিতে ফুটে, যাত্রী লয়ে অন্ধকারে গাড়ি যায় ছুটে, যেতে যেতে পথপাশে পানা পুকুরের গন্ধ আসে, সেই গন্ধে পায় মন বহুদিন রজনীর সকরুণ স্নিগ্ধ আলিঙ্গন। আঁকা বাঁকা গলি রেলের স্টেশন পথে গেছে চলি, দুই পাশে বাসা সারি সারি, নরনারী যে যাহার ঘরে রহিল আরাম সজ্জা পরে। নিবিড় আঁধার ঢালা আমবাগানের ফাঁকে অসীমের টিকা দিয়া বরণ করিয়া স্তব্ধ তাকে শুকতারা দিল দেখা, পথিক চলিল একা অচেতন অসংখ্যের মাঝে, সাথে সাথে জনশূন্য পথ দিয়ে বাজে রথের চাকার শব্দ হৃদয়বিহীন ব্যস্ত সুরে দূর হতে দূরে। শ্রীনিকেতন, 22 নভেম্বর 1336। ছয়ই অগ্রহায়ণ 1343। পরিচয়।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল, সাঙ্গ হল তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাঁপার দল পড়ে ঝুরে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে, নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যা তারার দিকে বহিয়া চলেছে তরুণীকে। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক। আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। শান্তিনিকেতন, 13 মাঘ 1343। স্মরণ। যখন রবনা আমি মর্ত কায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথায় চৈত্রের শালবন। হেথায় যে মঞ্জরি দোলে শাখে শাখে, পুচ্ছ নাচায়ে যত পাখি গায়, ওরা মোর নাম ধরে কভু নাহি ডাকে, মনে নাহি করে বসি নিরালায়। কত যাওয়া কত আসা এই ছায়াতলে, আন মনে নেয় ওরা সহজেই, মিলায় নিমেষে কত প্রতি পলে পলে, হিসাব কোথাও তার কিছু নেই। ওদের এনেছে ডেকে আদি সমীরণে ইতিহাস লিপিহারা যেই কাল, আমার এসে ডেকেছিল কভু ক্ষণে ক্ষণে, রক্তে বাজায়েছিল তারি তাল। সেদিন ভুলিয়াছিনু কীর্তি ও খ্যাতি, বিনা পথে চলেছিল ভোলা মন, চারিদিকে নাম হারা ক্ষণিকের জ্ঞাতি, আপনারে করেছিল নিবেদন। সেদিন ভাবনা ছিল মেঘের মতন, কিছু নাহি ছিল ধরে রাখিবার, সেদিন আকাশে ছিল রূপের স্বপন, রং ছিল উড়ো ছবি আঁকিবার। সেদিনের কোনো দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই, যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে, মিলায়েছে দাম তার ধরি নাই। সেদিনের হারা আমি চিহ্নবিহীন, পথ বেয়ে করো তার সন্ধান, হারাতে হারাতে যেথা চলে যায় দিন, ভরিতে ভরিতে ডালি অবসান। মাঝে মাঝে পেয়েছিনু আহ্বান পাতি, যেখানে কালের সীমা রেখা নেই, খেলা করে চলে যায় খেলিবার সাথী, গিয়েছিনু দায়হীন সেখানেই। দি নাই চাই নাই রাখিনি কিছুই, ভালো মন্দের কোনো জঞ্জাল, চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুঁই আসন পেতেছে মোর ক্ষণকাল। সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে, কথা তারা ফেলে গেছে কোন ঠাঁই, সংসার তাহাদের ভোলে অনায়াসে, সভাঘরে তাহাদের স্থান নাই। বাসা যার ছিল ঢাকা জনতার পারে, ভাষাহারাদের সাথে মিল যার, যে আমি চাইনি কারে ঋণী করিবারে, রাখিয়া যে যায় নাই ঋণভার, সে আমারে কে চিনেছ মর্ত কায়ায়, কখনো সরিতে যদি হয় মন,
ডেকো না সভা, এসো এ ছায়ায়, যেথায় চৈত্রের শালবন। শান্তিনিকেতন, 25শে চৈত্র, 1343। জন্মদিন। আজ মম জন্মদিন, সদ্যই প্রাণের প্রান্ত পথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থি বাঁধা জীর্ণ মালাখানি সেথা গেছে ছিন্ন হয়ে, নবসূত্রে পড়ে আজি গাঁথা নব জন্মদিন। জন্মোৎসবে এই যে আসন পাতা, হেথা আমি যাত্রী শুধু, অপেক্ষা করিব লব টিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে, নূতন অরুণ লিখা যবে দিবে যাত্রার ইঙ্গিত। আজ আসিয়াছে কাছে জন্মদিন মৃত্যুদিন, একাশনে দোহে বসিয়াছে, দুই আলো মুখোমুখি মিলিছে জীবন প্রান্তে মম। রজনীর চন্দ্র আর প্রত্যুষের শুক্তারা সম, এক মন্ত্রে দোহে অভ্যর্থনা। প্রাচীন অতীত, তুমি নামাও তোমার অর্ঘ্য, অরূপ প্রাণের জন্মভূমি উদয় শিখরে তার দেখো আদি জ্যোতি। কর মোরে আশীর্বাদ, মিলাইয়া যাক তৃষাতপ্ত দিগন্তরে মায়াবিনী মরীচিকা। ভরেছিনু আসক্তির ডালি কাঙালের মতো, অসুচি সঞ্চয় পাত্র কোরো খালি, ভিক্ষামুষ্টি ধুলায় ফিরায় লও। যাত্রা তরি বে পিছু ফিরে আর তো চক্ষে যেন নাহি দেখি চেয়ে চেয়ে জীবন ভোজের শেষ উচ্ছিষ্টের পানে। হে বসুধা, নিত্য নিত্য বুঝায় দিতেছ মোরে যে তৃষ্ণা যে ক্ষুধা, তোমার সংসার রথে সহস্রের সাথে বাঁধি মোরে, টানায়েছে রাত্রি দিন স্থূল সূক্ষ্ম নানাবিধ ডোরে, নানা দিকে নানা পথে। আজ তার অর্থ গেল কমে ছুটির গোধূলি বেলা তন্দ্রালু আলোকে, তাই ক্রমে ফিরায় নিতেছ শক্তি। হে কৃপণা, চক্ষুকর্ণ থেকে আড়াল করিছ স্বচ্ছ আলো, দিনে দিনে টানিছে কে নিষ্প্রভ নেপথ্য পানে। আমাতে তোমার প্রয়োজন শিথিল হয়েছে, তাই মূল্য মোর করিছ হরণ, দিতেছ ললাট পটে বর্জনের ছাপ। কিন্তু জানি তোমার অবজ্ঞা মোরে পারে না ফেলিতে দূরে টানি, তব প্রয়োজন হতে অতিরিক্ত যে মানুষ তারে দিতে হবে চরম সম্মান তব শেষ নমস্কারে। যদি মোরে পঙ্গু করো, যদি মোরে করো অন্ধপ্রায়, যদি বা প্রচ্ছন্ন করো নিঃশক্তির প্রদোষচ্ছায়, বাঁধো বার্ধক্যের জালে তবু ভাঙা মন্দির বেদিতে প্রতিমা অক্ষুণ্ণ রবে সগৌরবে, তারে কেড়ে নিতে শক্তি নাই তব। ভাঙো ভাঙো, উচ্চ করো ভগ্ন স্তূপ, জীর্ণতার অন্তরালে জানি মোর আনন্দ স্বরূপ রয়েছে উজ্জ্বল হয়ে। সুধা তারে দিয়েছিল আনি প্রতিদিন চতুর্দিকে রসপূর্ণ আকাশের বাণী, প্রত্যুত্তরে নানা ছন্দে গেয়েছে সে ভালোবাসি আছি, সেই ভালোবাসা মোরে তুলেছে স্বর্গের কাছাকাছি, ছাড়ায় তোমার অধিকার। আমার সে ভালোবাসা সব ক্ষয় ক্ষতি শেষে অবশিষ্ট রবে, তার ভাষা হয়তো হারাবে দীপ্তি অভ্যাসের ম্লান স্পর্শ লেগে, তবু সে অমৃতরূপ সঙ্গে রবে যদি উঠি জেগে মৃত্যু পরপারে। তারই অঙ্গে এঁকেছিল পত্র লিখা আম্র মঞ্জরীর রেণু, এঁকেছে পেলব শেফালিকা সুগন্ধি শিশির কণিকায়, তারই সূক্ষ্ম উত্তরিতে গেথেছিল শিল্পকারু প্রভাতের দোয়েলের গীতে চকিত কাকুলি সূত্রে। প্রিয়ার বিয়োভল স্পর্শখানি সৃষ্টি করিয়াছে তার সর্বদেহে রোমাঞ্চিত বাণী,
নিত্য তাহা রয়েছে সঞ্চিত। যেথা তব কর্মশালা, যেথা বাতায়ন হতে কে জানি পরায় দিত মালা, আমার ললাট ঘেরি সহসা ক্ষণিক অবকাশে, সে নহে ভৃত্যের পুরস্কার। কি ইঙ্গিতে কি আভাসে মুহূর্তে জানায় চলে যেত অসীমের আত্মীয়তা, অধরা অদেখা দূত বলে যেত ভাষাতীত কথা অপ্রয়োজনের মানুষেরে। সে মানুষ হে ধরণী তোমার আশ্রয় ছেড়ে যাবে যবে, নিয় তুমি গণি যা কিছু দিয়েছ তারে। তোমার কর্মীর যত সাজ, তোমার পথের যে পাথেও, তাহে সে পাবে না লাজ, রিক্ততায় দৈন নহে। তবু যেন অবজ্ঞা করিনি তোমার মাটির দান, আমি সে মাটির কাছে ঋণী, জানাইছি বারম্বার তাহারি বেড়ার প্রান্ত হতে অমূর্তের পেয়েছি সন্ধান। যবে আলোতে আলোতে লীন হতো জড় যবনিকা, পুষ্পে পুষ্পে তৃণে তৃণে রূপে রসে, সেই ক্ষণে যে গুড়ো রহস্য দিনে দিনে হতো নিঃশোষিত, আজি মর্তের অপর তীরে বুঝি চলিতে ফিরানো মুখ তাহারই চরম অর্থ খুঁজি। যবে শান্ত নিরাসক্ত গিয়েছি তোমার নিমন্ত্রণে, তোমার অমরাবতী সুপ্রসন্ন সেই শুভক্ষণে মুক্তদ্বার, বুভুক্ষুর লালসারে করে সে বঞ্চিত, তাহার মাটির পাত্রে যে অমৃত রয়েছে সঞ্চিত, নহে তাহা দীন ভিক্ষু লালায়িত লোলুপের লাগি। ইন্দ্রের ঐশ্বর্য নিয়ে হে ধরিত্রী আছো তুমি জাগি, ত্যাগীরে প্রত্যাশা করি নির্লোভেরে সঁপিতে সম্মান, দুর্গমের পথিকেরে আতিথ্য করিতে তবদান বৈরাগ্যের শুভ্র সিংহাসনে। ক্ষুব্ধ যারা, লুব্ধ যারা, মাংসগন্ধে মুগ্ধ যারা, একান্ত আত্মার দৃষ্টিহারা শ্মশানের প্রান্তচর, আবর্জনা কুণ্ড তব ঘেরি বিভৎস চিৎকারে তারা রাত্রিদিন করে ফেরাফেরি, নির্লজ্জ হিংসায় করে হানাহানি। শুনি তাই আজি মানুষ জন্তুর হুহুঙ্কার দিকে দিকে উঠে বাজি, তবু যেন হেসে যাই যেমন হেসেছি বারে বারে, পণ্ডিতের মূঢ়তায় ধনীর দৈন্যের অত্যাচারে, সজ্জিতের রূপের বিদ্রূপে। মানুষের দেবতারে ব্যঙ্গ করে যে অপদেবতা বর্বর মুখবিকারে, তারে হাস্য হেনে যাব বলে যাব, এ প্রহসনের মধ্য অঙ্কে অকস্মাৎ হবে লোভ দুষ্ট স্বপনের, নাট্যের কবর রূপে বাকি শুধু রবে ভস্ম রাশি দগ্ধ শেষ মশালের, আর অদৃষ্টের অট্টহাসি। বলে যাব দূতচ্ছলে দানবের মূঢ় অপব্যয়, গ্রন্থিতে পারে না কভু ইতিবৃত্তে শাশ্বত অধ্যায়। বৃথা বাক্য থাক, তব দেহলিতে শুনি ঘণ্টা বাজে শেষ প্রহরের ঘণ্টা, সেই সঙ্গে ক্লান্ত বক্ষ মাঝে শুনি বিদায়ের দ্বার খুলিবার শব্দ, সে অদূরে ধ্বনিতেছে সূর্যাস্তের রঙে রাঙা পুরো বীরসুরে। জীবনের স্মৃতিদ্বীপে আজিও দিতেছে যারা জ্যোতি, সেই কটি বাতি দিয়ে রচিব তোমার সন্ধ্যারতি সপ্তর্ষীর দৃষ্টির সম্মুখে। দিনান্তের শেষ পলে রবে মোর মৌন বিনা মুর্ছিয়া তোমার পদতলে, আর রবে পশ্চাতে আমার নাককেশরের চারা ফুল যার ধরে নাই, আর রবে খেয়াতরি হারা এপারের ভালোবাসা, বিরহ স্মৃতির অভিমানে ক্লান্ত হয়ে রাত্রি শেষে ফিরিবেশে পশ্চাতের পানে। কালিম্পং, 25শে বৈশাখ, 1345।